হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন প্রচণ্ড পরিমাণে গরম শুরু হয়ে গেছে, আর এই গরমে শরীরকে সুস্থ রাখতে কিন্তু অবশ্যই তেতো টক খাওয়া সবারই খুব প্রয়োজন। আজকে আমি তোমাদের সাথে আমের একটি ইয়ামি চাটনি শেয়ার করব, যা সাথে থাকলে দুপুরে খাবারটা কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা পাকা আম। এগুলোকে কম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব বেশি পাকা না, বেশিটাই কাঁচা, অল্প একটু নিয়েছি আধ পাকা আম। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলেই এতে দিয়ে দিচ্ছি লঙ্কা। একটু ঝাল ঝাল করবো বলে দুটো ঝাল টাইপের লঙ্কা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দিলাম কালো সর্ষে আর মৌরি। সর্ষে, মৌরি আর লঙ্কা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর নুন। হলুদের গুঁড়ো আর নুন দিয়ে খুব ভালো করে আমগুলোকে এইভাবে সাঁতলে নিতে হবে মিনিট 5। তোমরা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, কিন্তু গরমকালে যতটা সম্ভব লঙ্কার গুঁড়ো ব্যবহার না করাই ভালো। সেই জন্য আজকে আমি আমের চাটনিতে কোনো রকম মশলা ব্যবহার করছি না। আমগুলো 20 থেকে 30% মতো সেদ্ধ হয়ে গেছে। এবারেতে দিয়ে দিলাম জল। পাতলা চাটনি হবে বলে জলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। এরপর প্রায় 10 মিনিট মতো আম সেদ্ধ করে নিলাম। এবারেতে দিয়ে দিচ্ছি চিনি। চিনি কিন্তু আমি খুব বেশি ব্যবহার করিনি, কারণ আমি মিষ্টি চাটনি বানাচ্ছি না। এই 2 চামচ মতো চিনি আমি এখানে ব্যবহার করলাম। এবার চিনি গুলে যাওয়া পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে আমের ঝোল ফুটিয়ে নেব। আরও প্রায় 5 মিনিট মতো আমের ঝোল ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু পাতা আর হাফ পাতিলেবুর রস। এভাবে যদি লেবু পাতা আর লেবু রস দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আরও 2 মিনিট মতো এই চাটনি বা আমের ঝোল ফুটিয়ে নেব, আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল ইয়ামি আমের টক, যা খেতে হয় অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলবে না। কিন্তু যারা চাইলে নতুন এসেছো, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে খুবই শীঘ্রই। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। বাই বাই।